সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নতুন করে 4 উপজেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। আজও অমলশিদে বন্যা প্রতিরক্ষা বাঁধের ভাঙন এলাকা দিয়ে পানি প্রবেশ করেছে। অন্যদিকে কুশিয়ারার পানি ফেঞ্চুগঞ্জে বিপদসীমার 224 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নতুন করে পানি বাড়তে শুরু করেছে বালাগঞ্জ, গোপালগঞ্জ, বিয়ানীবাজার উপজেলাতেও। সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে সিলেট নগরীতে পানি নামছে, এতে আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরতে শুরু করেছে অনেক পরিবার। ঘরের জিনিস ফালাইয়া জানলিয়ে বাড়ি আইছে, কিছু তো লোক আনতে পারছেন। বেশিরভাগ মানুষের মনে করেন আপনার পানি তোলে, বেশি পানি রয়েছে, অনেক পানি রয়েছে ঘরের মধ্যে। তার বুঝছেন, মাল সামানা খুবই অবস্থা খারাপ। এই মালা কিছু থেকে ঠিক করা সম্ভব না। কালকে দেখে আইলাম, আজকে যদি পানি কম থাকে গতন নামি যায় তো ঘর সাফ করে আমরা যাই মুগিয়া। সুনামগঞ্জের ছাতক, দোয়ারাবাজার ও সদর উপজেলার নিমজ্জিত এলাকাগুলো থেকে পানি নামছে ধীরে। সুরমা নদীর পানি আরও 20 সেন্টিমিটার কমেছে, এতে বিপদসীমার 22 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে বানের জল। তবে এখনও অনেক এলাকায় দুর্ভোগ কমেনি। ভারী বৃষ্টিপাত বন্ধ থাকলেও হাওর তীরবর্তী গ্রামগুলোতে এখনও অনেক মানুষ পানিবন্দী রয়েছে। ডায়রিয়া ও চর্মরোগ দেখা দিয়েছে উপদ্রুত এলাকায়। চলাফেরা করতে পারছি না, তারপর এই জীবাণু, বিভিন্ন জীবাণু পানির মধ্যে অসুস্থ হতেছে। একদম নোংরা, খুবই খারাপ অবস্থা। পানি হাঁটলে পরে বোঝা যায় যেমন চুলকায়, আঠা লাগে। সহকর্মীদের কাছ থেকেই জানবো বন্যা পরিস্থিতির খবর। সিলেটে যেতে চাই শুরুতেই। ব্যুরো প্রধান মাহবুবুর রহমান রিপন আছেন আমাদের সাথে। রিপন, বন্যা পূর্বাভাস কেন্দ্রের কথা যদি একটু জানতে চাই, তারা কি বলছে এই পরিস্থিতিতে, এবং এই দুর্যোগ যদি দীর্ঘস্থায়ী হয় বা ক্ষয়ক্ষতির দিকে যদি যায়, প্রশাসনের পরিকল্পনা কি আছে? টুম্পা, এই দুর্যোগ যে দীর্ঘস্থায়ী হচ্ছে তার একটি চিত্র আপনাকে দেখাতে চাই। এই যে আমি যে আশ্রয় কেন্দ্রটি রয়েছি কানাইঘাটের, এই আশ্রয় কেন্দ্রেও কিন্তু 2 ফুট পানি ছিল 2 দিন আগে। সেটা কমেছে, কমলেও এখন পর্যন্ত আশ্রয় কেন্দ্রের থেকে যদি কেউ বেরোতে চায় তাদের কিন্তু নৌকা, ভেলা এইগুলি একমাত্র দরকার। যেমন এগুলো ছাড়া আসলে তারা এখান থেকে বেরোতে পারবে না। আমরা দেখছিলাম যে আশ্রয় কেন্দ্র থেকে বেরিয়ে 2-3 কিলোমিটার দূরে গিয়ে সেখান থেকে ত্রাণ নিয়ে আসছিলেন ব্যক্তিগত উদ্যোগে। এখানকার যারা প্রবাসী আছে এই অঞ্চলের, তারা সবাই মিলে একটি তহবিল গঠন করে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। আমরা একটু এখানকার যারা আশ্রয় কেন্দ্রে রয়েছেন তাদের কথাও একটু জানতে চাই। আমরা একটু কথা বলতে চাই, এরা আসলে সরকারি সহায়তা কতটুকু পেল। আপনারা এখন পর্যন্ত সরকারের কাছ থেকে কি কি পেয়েছেন? একদিন পাইছি চাউল 10 কেজি, ডাল 1 কেজি, লবণ 1 কেজি। কতদিন আগে পেয়েছেন? আজ 7 দিন আগে পাই আছি। আর এখনো পর্যন্ত এই চেয়ারম্যান মেম্বার আমাদের খোঁজ লয় না। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে অনাহারে আমরা মরতাছি। আর এই যে যেগুলা দিছিল এইগুলা আনিয়া রাত্রে দিছে, হইলে দিনও দেয় নাই। আমাদের মোস্তাক চেয়ারম্যান যে সময় চেয়ারম্যান ছিল এই সময়। টুম্বা, এই অভিযোগ কিন্তু আমরা শুরু থেকেই শুনতে পাচ্ছি আশ্রয় কেন্দ্রগুলোতে যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা দিচ্ছেন না। একটু অভিযোগ রয়েছে এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি জামায়াতে ইসলামীর রাজনীতি করেন, এবং তারা এখানকার লোকজনও কিন্তু বলছেন যে তিনি শুধু তার যে দলের যারা আছেন, জামাতের যারা আছেন তাদেরকে দিচ্ছেন, এরকম অভিযোগও কিন্তু আমরা পাচ্ছি। টুম্পা, ধন্যবাদ আপনাকে। মাহবুবুর রহমান রিপন জানাচ্ছিলেন সিলেটের অবস্থা। একটু সুনামগঞ্জের অবস্থা জানবো আমিনুল ইসলামের কাছ থেকে। আমিনুল, সার্বিক বন্যা পরিস্থিতির অবস্থা যদি জানতে চাই, কয়েকটি এলাকায় কিছুটা পানি কমার খবর আমরা পেয়েছি, কিন্তু তাতে কি আসলে বানভাসী মানুষের দুর্ভোগ কমেছে? মোটেও না টুম্পা, আসলে বানভাসী মানুষরা যে দুর্ভোগে রয়েছেন সেই চিত্র এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখাবো। যেসব এলাকা থেকে পানি সরে গিয়েছে সেসব এলাকার যে বাড়ি ঘরগুলো রয়েছে সেগুলোতে এই মুহূর্তে আমরা এসেছি। এর মধ্যে 2-1টি ঘর রয়েছে যেগুলো আসলে খুবই খারাপ অবস্থা, এগুলো থেকে পানি নেমে গেছে, কিন্তু ভেতরকার অবস্থা যদি আপনি দেখেন তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন যে কতটা খারাপ অবস্থার মধ্যে তারা রয়েছেন। এই মুহূর্তে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, ঘরের মধ্যে আসলে কাদা হয়ে গেছে, এত পরিমাণ হয়েছে যে তারা চলাচল করতে পারছেন না, এবং তারা সেই অংশ দিয়ে আসলে এগুলো দিয়ে আসলে কিভাবে যে তারা চলাচল করছেন সেটি আপনি এক নজর দেখলেই হয়তো বুঝতে পারবেন। তারা আসলে
এই গেল 7 দিন তো পানি ছিল, এই পানির মধ্যে আসলে ঘর ছেড়ে যাননি যে একজন, তাদের মধ্যে এই ঘরটি বা এই পরিবার একটি, এবং এগুলো আসলে কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে তারা পার করছেন আপনি হয়তো দেখলেই বুঝতে পারবেন। তো যেসব ঘর থেকে এভাবে পানি নেমেছে সেই এলাকাগুলোতে আসলে এখনো দুর্ভোগ মোটেও কমেনি। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে 2 একজন রয়েছেন, আমি একটু কথা বলবো একজনের সঙ্গে। একটু জানতে চাই যে আপনারা কিভাবে চলাফেরা করছেন, এখন কি কোনো ত্রাণ সরবরাহ পেয়েছেন কিনা আপনারা?